তা রবিদা, এই বৃষ্টির দিনে কোথায় চলেছ? ভদ্রলোকটি জিজ্ঞাসা করে। রবি বলে, এই যে বাবুদা, মেয়ের জন্য বাজার যাচ্ছি। মেয়ে মাংস খেতে চেয়েছে, নইলে তো ভাতই খাবে না বলছে। কি আর করি বলো, এই বৃষ্টি মাথায় করে বেরোতে হলো। তা তুমি কোথায় বেরিয়েছো ভাইপো? এই যে আমিও একটু বাজার করতে বেরিয়েছি, বউ বলছিল কিছু বাজার করে আনতে। আচ্ছা, চলো তাহলে দুজনে একসাথে বাজার যাই। হ্যাঁ হ্যাঁ, তাই চলো, আমারও দেরি হয়ে যাচ্ছে। এরপর রবি রফিক চাচার দোকানে মুরগির মাংস কিনতে চলে আসে। ও রফিক দা, কত করে মুরগির মাংস কেজি দিচ্ছ? এই যে রবি, 200 টাকা কেজি। কতটা নেবে বলো? তাই বৃষ্টির দিনে বৃষ্টি মাথায় করে কী জন্য এত মাংস কিনতে এলে? রবি বলে, এই যে মেয়েটা মাংস না হলে ভাতই খেতে চাইছে না। আমি অফিসের কাজে ব্যস্ত থাকি, সবসময় তো ঘরেও থাকি না। আজ বৃষ্টির জন্য বাড়িতে আছি, তাই ভাবলাম মাংস নিয়ে যাই। এরপর মাংস নিয়ে ফেরার পথে রবি দেখে আজ ফুচকা দাদু বসেছে, বৃষ্টিটাও থেমে গেছে। সে মাংস হাতে নিয়ে দাদুর কাছে গিয়ে বলে, তা দাদু, ফুচকা বসেছো আজকে নিয়ে? একটু আগেই তো বৃষ্টি হচ্ছিল। দাদু বলে, হ্যাঁ, এই ঝড় বৃষ্টির দিনে এভাবেই চলছে। তা তুই ফুচকা নিয়ে চল তোর মেয়ের জন্য, ও তো খেতে ভালোবাসে। রবি ফুচকা নিয়ে নেয়। মিষ্টিমা, তোর জন্য ফুচকা এনেছি। তুই ফুচকা খেতে ভালোবাসিস না? কিন্তু বাবা, আমি তো মাংস খাবো বলেছিলাম। হ্যাঁ হ্যাঁ, মাংসও এনেছি। তুই এবার ফুচকাটা খেয়ে বল কেমন লাগছে। মিষ্টি বলে, খুব ভালো লাগছে বাবা, তুমি এই বৃষ্টির দিনে আমার জন্য ফুচকা এনেছো, খুব ভালো লাগছে। এরপর রবি রান্নাঘরে গিয়ে মিষ্টির মাকে মাংসটা দিয়ে বলে, এই নাও, তোমার মেয়ের জন্য মাংস করে দাও। কবে থেকে ও আমাকে জ্বালাচ্ছে মাংস খাবে বলে, ভাত খেতেই চাইছে না। তখন রবির বউ বলে, হ্যাঁ হ্যাঁ দাও, তোমার মেয়ে যা ডানপিতে, করে দিতেই তো হবে। এর পরের দৃশ্য দেখা যায়, মিষ্টিমা খাটের উপর বসে আছে, আর তার মা তাকে অনেক চিকেন পকোড়া, চিকেন কষা, চিকেন ভাজা নিয়ে গিয়ে বলছে, এনে খা এবার, আর এটা খাওয়ার পর সোজা ভাত খেতে বসবি, নাহলে কিন্তু তোর বাবা আর মাংস কিনে আনবে না। মাংস মাংস করে গোটা বাড়ি মাথায় তুলেছিলি। হ্যাঁ মা, আমার মাংস খুব প্রিয়, তুমি তো জানোই। বাবা জানো আমার জন্য ফুচকাও এনেছিল, আমি তোমার জন্য রাখছিলাম, কিন্তু বাবা বলল যে তোর মা খাবে না, তাই আমি সবই খেয়ে নিলাম। আজকের গল্প এখানেই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।